পাখি কিনতে এসেছি, পাখির এত দাম বাবা, ভাবা যায় যেখানে অল টাইপের পাখি আছে, বিদেশি বলেন কবুতর বলেন যে কোনো ধরনের হচ্ছে পাখি। তো এই পাখির হাটে এসে মানে হিমশিম খেয়ে যাচ্ছে, মানে পাখির দাম শুনে। প্লাস হচ্ছে কবুতর আছে, ঘুঘু আছে, মানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস পাখি যেগুলো দেখতে পাচ্ছেন, দাম শুনে মাথায় হাত। তো অনেকেই হচ্ছে জানতে চেয়েছিল যে পাখি বেচাটা অনেকটাই হচ্ছে কঠিন। তো তাদের জন্য আজকে আমি মূলত হচ্ছে মিরপুর ১-এর পাখির হাটে এসেছি, যেগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাবলাম যে একটা পাখি কেনা যায়, তো সেই উদ্দেশ্যে হচ্ছে পাখির হাটে এসেছি। পাখির হাটে এসে যে এত ভ্যারাইটিস পাখি কি বলবো, আর এত পাখি যে পাখিদের নামও আমি ঠিকঠাক ভাবে জানি না। তো সবাই তো জানেন যে আমি মুরগির খামার নিয়ে ভিডিও করি, তারপর হচ্ছে কবুতরের খামার নিয়ে ভিডিও করি, ভিলেজ রিলেটেড ভিডিও করি, দেন হচ্ছে পাখির আবার শুরু করেছি মোটামুটি। তো এখন হচ্ছে পাখির হাটে যাব, পাখির হাটে অলরেডি চলে গেছি। তো সেখান থেকে হচ্ছে ভিডিওটা করছি। তো দেখতেই পাচ্ছেন যে সবাই হচ্ছে খাঁচাই খাঁচাই হচ্ছে, কেউ হচ্ছে এখানে পাখির খামারি, কেউ হচ্ছে কি বলে যারা মানে শখ করে পাখি পালে, অনেক পাখি হয়ে গেছে, তারাও এখানে হচ্ছে পাখিগুলো সেল দিচ্ছে। বিশেষ করে হচ্ছে কবুতর ভ্যারাইটিস আর কি, কবুতর যেগুলো দেখতে পাচ্ছেন মানে ময়ূরের মতো পাখা আর কি ঝোলানো, যেই পাখি কবুতর, যাই হোক এত দাম শুনে আমার মাথায় হাত পড়ে গেছে অলরেডি। দাম টাম ডিটেলস হচ্ছে বলে দেবো। পাখির হাট মিরপুর ১-এ আপনার যে হচ্ছে মার্কেটটা আছে, মার্কেটের পিছনেই একদমই বসে। তো পাখির হাটে এত পাখির দাম শুনে নিজেরই হচ্ছে পাখি কেনার ইচ্ছা করে, বাট পাখির দাম অনেক। বাট যারা বলেন যে পাখির মার্কেট ভালো না, তাদের জন্য এই ভিডিও। তো এখন মূলত আলহামদুলিল্লাহ আমার পাখিতে হচ্ছে বাচ্চা দিয়ে দিয়েছে। তো অত দাম শুনে হচ্ছে ফিরে চলে এসেছিলাম হাট থেকে। তো তারপর দেখি যে না, আমাদের পাখিতেও হচ্ছে বাচ্চা দিয়েছে ২টা, আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আমি ভিডিওটা ফার্স্ট এর থেকে শুরু করছি। প্রথমে হচ্ছে ওয়েলকাম ব্যাক টু মাই ট্রেডিশনাল মি বিডি ফেসবুক পেজ অ্যান্ড হচ্ছে ইউটিউব। তো এখন হচ্ছে মোটামুটি আমরা পাখির হাটে যাচ্ছি, পাখির হাটে আর কি ঢুকছি, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমেই হচ্ছে ভ্যারাইটিস আকারে হচ্ছে কবুতর ছিল। এখানে পাখির যাবতীয় জিনিস বলেন আপনি, এখানে হচ্ছে পাখির খাবার থেকে শুরু করে, খাঁচা থেকে শুরু করে, বাচ্চা থেকে শুরু করে সব ধরনের জিনিস আর কি এখানে আপনি পাবেন। তো পাখির হাট মূলত মিরপুর ১-এ আছি আমরা এখন। মিরপুর ১-এর যে সামনে যে মার্কেটটা, ওই মার্কেটটার পিছনে পাখির হাট বড় করে বসে। আপনি মিরপুর ১-এ আসলে যে কাউকে বললেই হচ্ছে তারা দেখিয়ে দিবে। আর আরেকটা জিনিস বলে দেই, পাখির হাট মূলত হচ্ছে শুক্রবারে বসে। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, এটা আগে বলে রাখি। তো পাখির হাট মূলত হচ্ছে ফ্রাইডেতে বসে। ফ্রাইডেতে হচ্ছে সকালের দিকে হচ্ছে পাখির হাট মোটামুটি বসে ২টা পর্যন্ত, ২টা থেকে ৩টা পর্যন্ত পাখির হাট থাকে। তো এখন চলেন হাঁটতে হাঁটতে যাই আর হচ্ছে পাখির দামাদামি করি। একটা পাখি তো কিনা লাগবে, টেম করার ইচ্ছা ছিল একটা পাখি, তো এর জন্য হচ্ছে পাখির বাচ্চা কিনতে আসছি। আর আমাদের হচ্ছে একটা পাখি আর কি উড়ে গেছে, যে অ্যাডাল্ট পাখি ছিল, তো তার জন্য আরেকটা অ্যাডাল্ট পাখি কিনতে এসেছি। আমাদের হচ্ছে ছেলে পাখিটা উড়ে চলে গেছে। তো যাই হোক, এখন ওই পাখিটা ডায়মন্ড ঘুঘু আর কি, ডায়মন্ড ঘুঘুর জাত আর কি কেনার ইচ্ছা। তারপরে যদি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে টেম করার জন্য আরেকটা বাচ্চা কিনবো। তো সেই উদ্দেশ্যেও হচ্ছে গেছি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হচ্ছে লাভবার্ড আছে। তো এই হাটে মূলত পাখির দর দাম কেমন, এখানে হচ্ছে ৩,০০০ টাকা চাইলো লাভবার্ড, যেটা হচ্ছে চলে গেছে। দেন হচ্ছে এখানে হচ্ছে কোকাটাইল আছে, বিভিন্ন ধরনের জাতের পাখি আছে। তো দেখছিলাম কোন পাখিগুলো টেম করা যায়, কোন পাখিগুলো আর কি ভালো। দেন এখানে সব থেকে বেশি হচ্ছে কবুতর। কবুতর বিভিন্ন ধরনের কবুতর আছে, যা আগে কখনো আমি নাম শুনি নাই। যেহেতু হচ্ছে আমি কবুতরের খামার করি, বাট যেটা করে হচ্ছে আমি বেশি লাভজনক, কম খরচে আর কি করা যায়, ওই জিনিসটা হচ্ছে আমাদের বেশি করা হয়। তো এখানে বিভিন্ন জাতের কবুতর দেখলাম, ভেবেছিলাম কিনবো, কিন্তু এক একটা ৭,০০০ ৮,০০০ করে। তো এখন হচ্ছে এই কবুতরটারও হচ্ছে দাম চাইলো, মোটামুটি ভালোই দাম চাইলো। আমার কিছু ভিডিও ক্লিপে হচ্ছে দামগুলো আছে। দেন অনেক জাতের কবুতর আছে। তো বিভিন্ন ধরনের বিদেশি পাখি তো আছে, সাথে হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের কবুতর আর কি। আপনারা জানেন যে আমার যেহেতু কবুতরের খামার আছে কিছু, যে এই খামারগুলো আছে আমার কবুতরের, এই যে যেগুলো হচ্ছে ব্ল্যাক কালারের আর কি, আর এইগুলো হচ্ছে নতুন এক জাতের।
তো মোটামুটি খুবই খুবই অনেকে বলছিল যে পাখির বাজারজাত একদমই ভালো না, কোথা থেকে পাখি করবে। আমাদের হচ্ছে এই জাতের কবুতর গুলো আছে, তো কোথা থেকে হচ্ছে কবুতর গুলো হচ্ছে, কবুতর বলতেছি পাখিগুলো সেল মার্কেট একদমই ভালো না। তো তাদের জন্য আজকে যে আসলে পাখিগুলো সেল মার্কেট কেমন, যেহেতু হচ্ছে আমি এখন ঢাকা আছি, মিরপুরে আছি, মিরপুর 1-এ। তো ওইখানকার পাখির হাট গুলো হচ্ছে দেখাচ্ছি আমি, যে দেখেন কি ধরনের হচ্ছে কবুতর এখানে, জাস্ট খাঁচাই খাঁচাই আছে। আমি হাঁটছি, দেখছি, আর কিছু কিছু ভিডিও করছি। রাস্তার দুই পাশ দিয়ে হচ্ছে একদমই হচ্ছে খাঁচাগুলো রাখা, দেখতেই পাচ্ছেন যে আমি দুই সাইডের কিন্তু জিনিসগুলো দেখাচ্ছি। দেখেন এই ডান সাইডেও আমার হচ্ছে খাঁচা আছে পাখির, বাম সাইডেও পাখির খাঁচাগুলো আছে। এখন বিভিন্ন ধরনের হচ্ছে কবুতর, বেশিরভাগ এখানে কবুতরই, বাট অন্য জাতের পাখিগুলো আছে, বাট কবুতর হচ্ছে তুলনামূলক বেশি। কবুতরের বিভিন্ন বিভিন্ন হচ্ছে ভ্যারাইটিস আছে। তার মধ্যে আরেকটা কবুতর আমি নাম বলি, এই যে এখন যে কবুতরগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন ঝুটিওয়ালা কবুতর, এই কবুতরের দাম চেয়েছে আমার কাছে 7,000 টাকা। ঠিক আছে, 7,000 টাকা এই কবুতরগুলোর দাম। আজকে মিরপুরের শুক্রবারে হাটে যেই পাখি আর কি আমার পছন্দ হয়েছে, কবুতর পছন্দ হয়েছে, সেগুলোর দাম শুনেছি আর আপনাদেরকে জানানোর জন্য আর কি শোনা। তো মোটামুটি 7,000 টাকা চেয়েছে। এখন হচ্ছে আমরা সামনের দিকে যাই, চলেন সামনের দিকে দেখি কি কি আছে। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের খাঁচা পাবেন, এই যে বিভিন্ন ধরনের খাঁচা, এই যে ডায়মন্ড ঘুঘু, ডায়মন্ড ঘুঘুর হচ্ছে একটা জাত কিনতে এসেছি, এটার দাম চেয়েছে আমার কাছে 1500 টাকা জোড়া, 1500 টাকা। এটা হচ্ছে ইয়ামিন এন্টারপ্রাইজ, এখানে বিভিন্ন ধরনের খাঁচা আপনারা পাবেন পাখির। দেন হচ্ছে আবার সামনের দিকে হাঁটি, চলেন সামনের দিকে কি কি আছে। এখানে মহিলা বলেন, পুরুষ বলেন, মানে সবাই মানে বেচা কিনা করছে, কেউ কিনছে, কেউ বেচতেছে, মানে এরকম আর কি অবস্থা। দেন হচ্ছে এই কবুতর গুলোরও মানে ভালোই আর কি প্রাইস আর কি। এই যে লাভবার্ড যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এখানে 3,000 টাকা চেয়েছে। আমি দামগুলো আপনাদেরকে বলে যাচ্ছি, যেগুলো আমার পছন্দ হয়েছিল, ভালো লেগেছিল, বাট দামে পোষায়নি, সেগুলো আর হচ্ছে কেনা হয়নি। দেন হচ্ছে আরো সামনে যাই আমরা, তারপর আর একটু সামনে যাচ্ছি আমরা। তো সামনে যে বিভিন্ন ধরনের ঘুঘু দেখতে পেলাম, আর এখানে হচ্ছে সব থেকে যারা হচ্ছে টেম করে আর কি, খাওয়ায় বাচ্চাকে, বাচ্চাদের মানে পাখির বাচ্চাদের সিরিঞ্জ থেকে শুরু করে বিভিন্ন ধরনের পায়েল টায়েল আছে। তো আবার হচ্ছে আমরা সামনে যাচ্ছি, সামনে মানে বিভিন্ন ধরনের আর কি কবুতরের জাতি ঘুরে ফিরে আসছে, যেগুলো দেখতে পাচ্ছি। এই যে হচ্ছে একটা কবুতর, এই যে এই কবুতরটা অনেকটাই দেখতে সুন্দর, বাট পাখনাগুলো হচ্ছে খেয়ে ফেলেছে। এই কবুতর হচ্ছে জ্যাকলিন, মানে এরকম একটা নাম এই জাতের। এই কবুতরগুলোরও হচ্ছে ডিমান্ড অনেক, যারা শৌখিন তারা এই কবুতরগুলো ইজিলি হচ্ছে পালতে পারেন। আর যদি খামার করতে চান, যদি বেশি টাকা ইনভেস্ট করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনারা এই কবুতরগুলোর খামার করতে পারেন। বিভিন্ন ভ্যারাইটিস, আপনার যে একই জাতের কবুতর থাকতে হবে এমন কোনো কথা নেই। বাট এখানে আবার চলে এসেছি, এখানে আবার জালালি কবুতর আছে, বিভিন্ন ধরনের কবুতর আর কি আছে। দেন হচ্ছে সামনে আরো যাচ্ছে, এগুলো হচ্ছে অনেকটা পাখি ডিম পারবে এরকম টাইপের আর কি কবুতর ছিল এখানে। দেন হচ্ছে আর একটু সামনে যাচ্ছি, সামনে যে আরো হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি আজকে শুক্রবারে পাখির হাটটা কেমন ছিল মিরপুরে। তো এখানে হচ্ছে যে হচ্ছে পাখি বিক্রেতা হচ্ছে মানে টোটালি হচ্ছে পাখি খামারি, ঠিক আছে, তার সাথে আমি কথা বললাম। এখানে এই যে এই টিয়াটার দাম ছিল হচ্ছে 7,000 টাকা। আর এই যে ককটেল হচ্ছে উপরে যেটা চলে গেছে, সেটা হচ্ছে 5,000 টাকা। আবার হচ্ছে এখানে যে হচ্ছে ইয়েলো কালারের পাখিগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলোর প্রাইসও হচ্ছে 4,000 টাকার মতো আর কি। এই যে ইয়েলো কালারের পাখি, এগুলো হচ্ছে 4,000 টাকা হচ্ছে এদের জোড়া। দেন হচ্ছে আরো সামনে যাব, আরো সামনে যেয়ে দেখি কি কি পাখি আছে, তারপর ওই পাখিদের সাথে হচ্ছে কত কি দাম। আমার জাস্ট আমি সেগুলোই জানছি যেগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন, আপনারা নিয়ে লাভ করতে পারবেন, সেই পাখিগুলোর কাছে আমি কবুতরের কাছে যাচ্ছি আর কি। দেন হচ্ছে এই যে যে বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো এক একটা হচ্ছে 1,500 টাকা করে প্রাইস, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনারা নিয়ে টেম করতে পারবেন। অনেকেই জানে না টেম জিনিসটা কি। টেম জিনিসটা হচ্ছে ওই আপনার পোষা হয়ে যাবে আর কি। তারপর হচ্ছে আর একটু সামনে যাই, সামনে যে কি কি আছে তারপর হচ্ছে বলি। যে এখানে ঘুরে ফিরে দেখছিলাম, এই যে এই পাখিটা আমার সব থেকে বেশি বেশি পছন্দ হচ্ছে।
তারপর হচ্ছে মোটামুটি ভালো পাখির একটা কালেকশন আছে। তো পাখির কালেকশন হচ্ছে এই যে কাক কি কোকাটেল, কোকাটেল পাখি হচ্ছে আমার খুবই একটা কেনার শখ ছিল, বাট এক একটা পাখির বাচ্চার প্রাইসই হচ্ছে 2500 টাকা, যেগুলো হচ্ছে আমি টেম করতে পারি। এই জোড়া হচ্ছে 7000 টাকা এখানে আর কি চাইলো, 7000 টাকা এই পাখি। দুইটা পাখি আর কি, ওরা হচ্ছে জোড়া আকারে। তো এরকমই হচ্ছে মিরপুরে পাখির হাট আর কি, শুক্রবারে এরকমই হচ্ছে জমজমাট থাকে, যেটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিলাম একটার কারণ যে অনেকেই বলছিল যে পাখির সেল বাজারটা ওরকম ভালো হয় না, তাদের জন্য হচ্ছে আজকের এই সেল বাজারটা আমি দেখাচ্ছি। যেহেতু হচ্ছে আমি অনেকবারই বলি যে আপনারা মুরগির খামার করেন, কবুতরের খামার করেন, পাখির খামার করেন, তো তাদের জন্য হচ্ছে এই জিনিসটা। আপনারা যদি কোকাটেলও যদি পারেন, এখানে কিন্তু বিভিন্ন বয়সের কোকাটেল পাখি আছে, 6 মাসের, 5 মাসের, 7 মাসের, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে যে নতুন পাখিগুলো ছোট ছোট যেগুলো, তারপরে তার মধ্যে হচ্ছে এইগুলোরও হচ্ছে ভালো, অনেক ভালোই হচ্ছে প্রাইস। সব থেকে কম হচ্ছে ওই যে বাচ্চাঙ্গি পাখিটা কি, ওটা হচ্ছে সব থেকে কম, জোড়া মাত্র 300 টাকা এখানে। তো যেটা দেখলাম, তারপর হচ্ছে আমরা চলে যাই, এটাও হচ্ছে ডায়মন্ড ঘুঘু, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ডায়মন্ড ঘুঘু হচ্ছে চাইলো 1600 টাকা হচ্ছে জোড়া। যদি আপনি একটা নেন ডায়মন্ড ঘুঘু, তাহলে হচ্ছে মিনিমাম আপনাকে টাকা গুনতে হবে 800 টাকা ডায়মন্ড ঘুঘু। তো আমরা হচ্ছে ডায়মন্ড ঘুঘু কেনার জন্য গিয়েছিলাম, বাট এত দাম শুনে আর হচ্ছে আমাদের কেনা হয়নি। দেন হচ্ছে আমরা বাসায় ব্যাক করছি, তো বাসায় ব্যাক করার পথে যা যা দেখা যাচ্ছে তাই তাই হচ্ছে আপনাদের সাথে আবার হচ্ছে শেয়ার করছি। ওই যে আমাদের পাখিটা দেখতে পাচ্ছেন সামনে, তারপর হচ্ছে তারপরের দিকে আর কি যাচ্ছে, আমরা পাখি হচ্ছে খাঁচায় নিয়ে গিয়েছিলাম যে এরকম আরেকটা পাখি আমাদের দরকার, তার জন্য আর কি গিয়েছিলাম, বাট মন মতো পেলাম না, এর জন্য কেনাও হয়নি। তারপর হচ্ছে কেনাও হয়নি এখন পর্যন্ত। দেন হচ্ছে আমরা যাবার পথে যদি আবার যদি দেখি, যদি আমাদের দামাদামিতে হয়, তখন আর কি দেখাবো আপনাদেরকে। এই যে আবার দেখতে পাচ্ছেন একজন ডায়মন্ড ঘুঘু নিয়ে বসেছে, তার ডায়মন্ড ঘুঘুগুলো ভালোই। এই যে আমাদের ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ডায়মন্ড ঘুঘু হচ্ছে খাঁচাতে। তো তার সাথে হচ্ছে কথা বলছিলাম যে আমাদের এই ডায়মন্ড ঘুঘুর মতো আর একটা ডায়মন্ড ঘুঘু দেন, যেটা হচ্ছে মেল ডায়মন্ড ঘুঘু। দেন হচ্ছে এখানে হচ্ছে ককটেল পাখি না কাকটেল পাখি বলে, নাম মনে থাকে না আমার এই নামটা। তো যাই হোক, এই পাখিটার জোড়াও হচ্ছে এখানে হচ্ছে মাত্র 7,500 চাইলো, মানে দামাদামি করে আর কি। যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই দামাদামি করে আপনাদের কিনতে হবে। দেন হচ্ছে এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম যে যে পাখির যে মালিক সে হচ্ছে বাইরে গিয়েছিল, সে আসলে যদি দামাদামিতে হয় দেন হচ্ছে আমরা কিনতে পারবো যায়, তার হচ্ছে দেরি, সে দেরিতে আসার জন্য তাই আমরা আর কিনতে পাইনি। এই যে হচ্ছে আমরা আমাদের বাসায় চলে আসছি। তো বাসায় তো জানেনই আমার লাভবার্ড আছে, ডায়মন্ড ঘুঘু আছে, টিয়া পাখি আছে। তো যাই হোক, তো লাভবার্ডটার হচ্ছে ইচ্ছা ছিল টেম করার, তো ডিম দিয়েছিল কিন্তু বাচ্চা ফুটছিল না। তো বাসায় এসে দেখলাম যে বাচ্চা কিনতে গেলাম, ঠিক আছে বাচ্চা কিনতে পারলাম না, না কিনে চলে আসলাম, দাম বেশি তাই না কিনে চলে আসার জন্য টাকা কটা আর কি সেভিং হলো। দেখেন তাহলে দুইটা বাচ্চা অলরেডি দেখি পাখির খাঁচাই দুইটা বাচ্চা। তো আলহামদুলিল্লাহ এই দুইটা বাচ্চা বড় করে টেম করব। তো আজকে হচ্ছে মোটামুটি আমি পাখির বাজারজাত হচ্ছে আপনাদের দেখানোর ট্রাই করেছি। তো অনেকেই বলছিল যে পাখির বাজারজাতটা সবখানে ভালো না, তো আজকে মোটামুটি মিরপুরের শুক্রবারে পাখির বাজারজাত আমি দেখালাম। ভিডিওটা মূলত হচ্ছে আমার সকালে করা, আমি সকালেই হচ্ছে ভিডিওটা আপলোড করে দিব আজকেই, যাতে অনেকেই আমার ভিডিওটা দেখে হাটে যেতে পারে। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।